আকাশের নীলিমায় হঠাৎ ভেসে আসে এক অদ্ভুত সুর। চারপাশ নীরব, কিন্তু উপরে কোথাও থেকে ভেসে আসছে সঙ্গীতের ঢেউ। চোখ মেললেও দেখা যায় না, কেবল একটি ছোট্ট বিন্দুর মতো পাখি উড়ছে উপরে। এ সাধারণ কোনো পাখি নয়, এ এক স্কাইলার্ক। শ্যালি বিস্ময়ে তাকিয়ে থাকে। এই স্কাইলার্ক যেন কেবল উড়ছে না, বরং আনন্দ ছড়াচ্ছে চারপাশে। তার গান এতটাই নির্মল যেন আকাশ থেকেই নেমে আসছে কোনো দেবদূতের কণ্ঠ। কবি কল্পনা করতে থাকেন, এই গানের তুলনা আসলে কিসের সঙ্গে করা যায়। এই গান যেন রাতের আকাশে হঠাৎ জ্বলে ওঠা উজ্জ্বল কোনো তারা। এই গান যেন প্রভাতের আলোয় ফোটা গোলাপের মতো সুগন্ধ। এই গান যেন প্রেমিক প্রেমিকার গোপন কথোপকথন, যা হৃদয় ভরে দেয় ভালোবাসা। আবার কখনো মনে হয় এই গান বসন্তের বাগানের হাসি, যেন চারপাশ ভরে গেছে ফুলের রঙে, পাখির কলতানে আর আনন্দে। স্কাইলার্কের গান পুরো পৃথিবীকে নতুন আলোয় ভরিয়ে তোলে। কবি বুঝতে পারেন স্কাইলার্কের আনন্দ আসলে অদ্ভুত, কারণ মানুষের জীবনে যেমন দুঃখ, কষ্ট, ব্যর্থতা লেগেই থাকে, এই পাখির গানে তার কোনো ছায়াই নেই। সে জানে না বিষাদ, সে জানে শুধু সুখ আর উল্লাস। তাই শ্যালি আকুল হয়ে ডাকে, হে স্কাইলার্ক, আমাদের শেখাও কিভাবে এমন করে গান গাইতে হয়। আমাদের শেখাও আনন্দের সুর, যাতে দুঃখ ভুলে আমরা নতুন প্রাণ পাই। কবি চান মানুষের হৃদয়েও যেন জন্ম নেয় এমন মুক্তির গান, গান যা বাঁধন হারা, যা ভয় দুঃখের ঊর্ধ্বে, যা শুধু আলো আর সৌন্দর্য ছড়িয়ে দেয়। শেষে তিনি স্বীকার করেন, মানুষ যতই চেষ্টা করুক, তার গান কোনোদিন স্কাইলার্কের মতো শুদ্ধ হবে না, কারণ মানুষ বেঁচে থাকে দুঃখ আর আনন্দ মিলিয়ে। কিন্তু তবুও স্কাইলার্কের গান মানুষকে শেখায় স্বপ্ন দেখাতে, ভালোবাসতে আর বেঁচে থাকতে। এভাবেই টু এ স্কাইলার্ক কেবল একটি পাখির গল্প নয়, বরং মানুষের সীমাবদ্ধ জীবন আর অসীম আনন্দের মাঝে এক সুন্দর সেতুবন্ধন।